আপনি চাইলে এই সিঙ্গারের এই ফ্রিজটা ভাড়া নিতে পারেন। এটা একেবারে নতুনের মতন দেখতে। এই যে এটা হলো ডিপ আর এটা হলো নর্মাল, সম্পূর্ণ রানিং আছে। আপনি চাইলে এটাও ভাড়া নিতে পারেন। এটা ভাড়াটা আসবে মাসে 3000 টাকা। আমাদের কাছে অনেক ফ্রিজ থাকে, ঠিক আছে, এই জন্য আমরা বসে না থেকে কয়েকটা ফ্রিজ ভাড়া দিই। ভাড়া দিলে একটা এক্সট্রা একটা ইনকাম থাকে, এই জন্য আর কি ভাড়াটা দিই। আর আমরা অনেক আগের থেকে দিয়েছি এসি ফ্রিজ, এগুলা অনেক আগের থেকেই আমরা ভাড়া দিই, ঠিক আছে। ভাড়া শুরু করছি আমি প্রায় আরো 8-10 বছর আগের থেকে। দুই একটা করে ভাড়া দিই। যাদের সাথে আমার লিঙ্ক ভালো, পরিচয় ভালো, রেফারেন্স থাকে, তাদেরকে আমরা ভাড়া দিই। ওইটা আমাদের দোকান থেকে এক ভদ্রলোক এসে বলছে যে ভাই ফ্রিজ ভাড়া দেন। আগে পরে তো দিই নাই, পরে মনে করলাম যাইছে আপনি কোথায় নিবেন, পরে বললো অমুক এলাকায়। পরে একজনের রেফারেন্স নিয়ে আসছে, ওই যে দেওয়া শুরু করলাম যে একটা ভাড়া দিয়ে দিই। পরে ওই সময়কার তো অনেক রেট কম ছিল, 700-800 টাকা মাসে ভাড়া ছিল, তারপরে দিলাম। এটা বেশিরভাগ স্টুডেন্ট তারা নেয়। আর তারপরে আছে ওই বিভিন্ন মেলার হয়, মেলার জন্য নেয়, এগুলোই বেশি নেয়। আর টুকটাক আছে ফ্যামিলি, এটা অল্প কিছু লোকজন এই ফ্রিজ ভাড়া নেয়। তারা অল্প দিন থাকে, তাদের পয়সা কম, ভাড়া 4-5 জন থাকে, এই জন্য আর কি মিলে জিলে তারা 6 মাস, 1 বছর, 2 বছর এরকম থাকে। কিনে নিব কে, ভাড়া নিয়ে এই করে। কি লাগে আপনাদের ভাড়া নিয়ে? আমি নিতে চাই একটা খালি শুধু রেফারেন্স হইলেই হলো। রেফারেন্স আমার নাই তো, তাইলে আপনি পাবেন না। কারণ আমি আমার ফ্রিজ আপনার কাছে দিয়ে ঢাকা শহরে চোট বাটপাড়ের অভাব নাই। আপনার ফ্রিজ দরকার আছে, আমার 2000 টাকা কামানোর জন্য আমার 15-20 হাজার টাকার ফ্রিজই থাকবে না, তাহলে আমি এই ক্ষেত্রে দেই না। রেফারেন্স যদি শক্ত রেফারেন্স যদি হয়, সে যদি চলে যায়, আমি তারা ধরতে পারবো যে ভাই আপনার রেফারেন্সে দিছি, আপনি আমার এই জিনিসটা উদ্ধার করবেন। কাগজপত্র ওইভাবে আমরা রাইখে লাভ নেই, ব্যক্তিগত কাগজপত্র রাইখে লাভ কি? সে তো যদি চলে যায়, তার কাগজপত্র তো নিয়ে গেল, আমি কি একটার জন্য তার বাড়িতে যাব? সেটা তো যাবো না, কারণ আমাদের ব্যবসা ফালাই থেকে অত কিছু করা যায় না। এই কারণে আমরা রেফারেন্স রাখি। একজন গেলে, একজনটা পাওয়া গেলে আমরা এটা ধরতে পারবো। আর আমাদের একটা ছোট একটা ডকুমেন্ট আছে, ওইটার উপরে শর্ত অনুযায়ী, ঠিক আছে, সিগনেচার করে নিয়ে গেল। এটা এই শর্তগুলো যে প্রত্যেক মাসের ভাড়া অগ্রিম পেমেন্ট করতে হবে। আপনি যদি কোনো ইসে চলে যান, সেক্ষেত্রে আমরা জামিনদার যে থাকবে তারাই ধরবো। আর ওই ভোটার আইডি কার্ডটা দিবে আর ছবি দিবে, তাহলেই হয়ে যাবে। আর যদি মনে করেন মেলা ঠেলা যদি হয়, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এগুলো কিছু লাগে না। মেলার সাথে আমাদের সম্পর্ক থাকে, তারা আবার ওই চিটারি বাটপারি করে না। মেলার যে লোকগুলা, ওদেরকে আমরা এমনি দিয়ে আসি, ফোন দিলে মেলার জন্য আমরা দিয়ে আসি, জাস্ট মৌখিক কথাবার্তা বলি, তার একটা সিগনেচার রাখি। আসে না অনেকে 2 মাস, 3 মাস, 6 মাস ব্যবহার করবে, এখন কিনে না এসে 20,000 টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে একটা ফ্রিজ নিবে, দরকার আছে, সে আবার ওইটা কোথায় বিক্রি করবে? কেনার পরে নষ্ট হয়ে যাবে কিনা ভালো, ঠিক আছে, এই জন্য। আর আমাদের কাছ থেকে নিলে তো এটা সিকিউরিটি আমাদের, এটা নিয়ে যাওয়ার পর ব্যবহার করবে, মাঝখানে হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, আমরা আমাদের দায়িত্বে ঠিক করে দিয়ে আসবো। আবার হয়েছে না হয়, তাহলে আমরা আরেকটা দিয়ে আসি। এটা একটা সার্ভিস না? একটা আপনার পুরান জিনিস নিয়ে গেলেন, ব্যবহার করার পরেই আপনার নষ্ট হয়ে গেল, কিনে নিচ্ছেন, আপনারা ওইটা কি করবেন? তখন ওইটা অল্প দামে বিক্রি করতে হইব। আর ফ্রিজে জানেন তো অল্প দামে বিক্রি করতে হয়। আর আমাদের কাছ থেকে নিলে তো এটা না, এটা আমরা আমাদের দায়িত্ব, যতদিন আপনার কাছে থাকবে, ভাড়া চলবে, ততদিন আমরা এটার উপরে সার্ভিস দেবো, যতবারই হোক। আমরা আমার পাশে দিয়েই তো যাবো। ধরেন একবার গেছি, সমস্যা না হলে পরবর্তীতে আর আমরা যাই না, আরেকটা দিয়ে দেয়, ওইটা নিয়ে আসি, ঠিক আছে। কারণ আমি যতবার যাবো তত আমার গাইডের থেকে পয়সা যাবে, এই কারণে আরেকটা দিয়ে ওইটা নিয়ে আসি। দোকানে বসে আমি আমার কাজ করতে পারবো ইজিলি, কিন্তু বাসা দিয়ে করতে পারি না, এই কারণে আরেকটা দিয়ে আসি। এই আমাদের আশপাশে এই গুলশান, বাড়িধারা, বনানী, বসুন্ধরা, ঠিক আছে, এদিকে উত্তরপাড়া, রামপুরা, বনশ্রী, তারপর মালিবাগ পর্যন্ত থাকি। এর উপরে যাই না, কারণ ওইদিকে ভ্যান ভাড়া লাগে বেশি, তারপর ডকুমেন্টসের যে বিষয়টা থাকে এদিকে। আর এই আশপাশ দিয়ে আমাদের এখানে দিই। পুরান ঢাকার হলো চিপা অলিগলি, ঠিক আছে, ওগুলোর একটা ভেজাল, এই জন্য ওদিকে যাই না। আমার এখন 12-13টা ফ্রিজ ভাড়া আছে। এটা আমাদের এই এলাকাতে বেশিরভাগ আছে এই বসুন্ধরাতে 6টা না 7টা জিনিস আছে। এই সবগুলা ব্যাচলার, ওই ইস্ট ওয়েস্ট, ওই নর্থ সাউথ, তারপরে ইন্ডিপেন্ডেন্ট, এগুলা ভার্সিটির ছেলেরা আর কি এগুলা নেয়। মূলত ফ্রিজ ভাড়া ভার্সিটির ছেলে মেয়েরা উভয় তারাই নেয় আর কি। আর ওই অন্যান্য কিছু লোকেরা এসে নেয়। এক একজনের এক এক চাহিদা, কে কি নিয়ে কি করে আমরা বলতে পারি না। এটা না, আমি ঢাকার বাইরে কখনো ফ্রিজ দেই নাই। ফোনে অনেকে বলে, তাও আমরা পাঠাই না। সব যে যেরকম চায় তার জন্য ওরকমই সার্ভিস। 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আছে লিটার অনুযায়ী। এটা 150 লিটার থেকে 500-400 লিটার পর্যন্ত হয়। যেগুলো বড় সাইজের 400-500, এগুলো আমরা 3000 টাকা রাখি। আর এর উপরে যদি ডিপ ফ্রিজ হয়, ঠিক আছে, এই 400-500 লিটার, তাহলে আমরা 5000 টাকা রাখি। ডিপ ফ্রিজ চলে বেশি মেলার জন্য, ওইটা 300 লিটার 400 লিটার পর্যন্ত নেয়। আর বাসা বাড়ির জন্য ছোট ফ্রিজ নেওয়া হয়। বেচালার জন্য ছোট একটা ফ্রিজ হইলেই হয়। হ্যাঁ, ঝামেলা 2-1 জায়গা পড়তেই হয়। আমরা তো ওই জামিনদারে ধরি, ঠিক আছে, ভাড়া দিতে চায় না যে ভাই আজকে না কালকে না পরশু। তখন আমরা যাইয়া কয়েকবার বলি, যদি না দেয় তাহলে আমাকে ফ্রিজ দিয়ে দেন, আর যে কয়দিন ব্যবহার করছেন আমাদের ভাড়া দিয়ে দেন। তখন ভাড়া দিতে না চাইলে পরে আমরা জামিনদারে ধরি যে ভাই আপনি বইলে
উকিলা দিচ্ছেন কিংবা আপনার জামিনদার দিচ্ছি, এখন তারা ভাড়া দেয় না, আপনি এটা কি করতে পারেন। পরে সে বলে ঠুইলে আর কি দিয়ে যায়, তখন তারে আমরা আরো ভাড়া দিতে চাই। এরকমই টুকটাক ঝামেলা হয়। বসুন্ধরাতে কয়েকটা ব্যাচেলার ছেলেপেলে ছিল, তারা আর কি ওই ভাড়াটা নিয়ে ঘোরাঘুরি করছে। পরে আর কি আমরা ওইটা কয়েকবার গিয়েছি, দেখি তারা ভাড়া দিতে, পরে জামিনদারে ধরছি, জামিনদারে পরে করে আমাদের ভাড়া তো কম, ঠিক আছে দিয়ে দিলে দিতে পারে, কিন্তু আসে না দুই একটা একটু খারাপ ধরনের ওই ঘোরাঘুরির পরে ফ্রিজও নিয়ে আসছে আর ভাড়াটাও নিয়ে আসছে, পরে তাদের ভাড়া দেয়নি। এরকম তো চেহারা দেখে এরকম বোঝা যায় না, ব্যক্তি দেখে বোঝা যায় না। যে গাঁজাখোরের মতন দেখতে সেও কিন্তু তার মন মানসিকতা ভালো, কিন্তু তার শরীরের দিক দিয়ে সে আনফিট মনে হয়, কিন্তু তার বিবেক ঠিক আছে। এইসব লোকগুলো তো বোঝা যায় না। বোঝা যায় যখন আমরা তার সাথে লেনদেন করি, তখন তার চরিত্র বোঝা যায়। হ্যাঁ, জামিনদার ঠিক থাকো, সে চলে যাক গা, সে পালাই যাইতেই পারে, তার সমস্যা থাকতেই পারে, অনেকে আছে ভিতরের তার মন কালা, এই জন্য সে চলে যায়। জামিনদার সবাই যাইতে পারে না, আর আমরা জামিনদার তো ওরকম জামিনদার যে নিবে তার বন্ধু জামিনদার হইলে তো হবে না, এরকম জামিনদার না। জামিনদার হয় বাড়িটা হইতে হইব, ঠিক আছে, সে বাড়িওয়ালা হইতে হইব, কোনো দোকানদার হইতে হইব, ঠিক আছে, কিংবা তার আত্মীয় স্বজন থাকে। হ্যাঁ, স্থানীয় নয়, বাড়িটা হইলেও আত্মীয় স্বজন হয়েছে, কিন্তু তার বন্ধু বান্ধব একই ফ্ল্যাটে থাকে, একই রুমে থাকে, তারা জামিনদার হইলে হবে না। আর জামিনদার তো সম্মতি দিবে, হ্যাঁ ভাই তারা দেন, অসুবিধা নেই। নষ্ট হইলে বিক্রি করে দেয়, তারপর বাসা চেঞ্জ করে ফেলাইবো, বাসা ছেড়ে দিব, বিক্রি করে দেয়, একটা পুরান জিনিস সেল করে দিয়ে নতুন একটা কিনবো, ঠিক আছে, এরকম ভাবেই আর কি করে। ফিরে এসে আমার আরো আছে গোডাউনে, ভাড়া দিয়েছি, নষ্ট হয়ে গেলে এটা তো যে ভাড়া নিয়েছে তার দেখার দরকার নেই। নষ্ট হয়ে গেছে, ঠান্ডা হয় না, সে আমাদেরকে বললে পরে আমরা যে ঠিক করে দিয়ে আসি, আর নয়তো বা ঠিক না করতে পারলে আর একটা দিয়ে আসি। এই মাত্র আনলো, এরকম ভাবে নষ্ট হয় না, কারণ প্রত্যেকটা ফ্রিজ তো আমাদের চালানো থাকে, রানিং থাকে, নেওয়ার সঙ্গে সঙ্গে নষ্ট হয় না। আর যদি নষ্ট হয়ে যায়, আমাদের হইতেই পারে, ইলেকট্রনিক্সের জিনিস, পুরান জিনিস, তার তো সেটা না, সে তো কিনে নেয় নাই। এখন সেটা যদি সেইভাবে ব্যবহার করে, আমার সমস্যা কি, তার কারেন্ট বিল উঠবো, তার আমারটা নষ্ট হলে হোক, কারেন্ট বিলটা তো তার হবে। হ্যাঁ, ব্যবহার করে যত খুলে রাখবে, ঠিক আছে, অবহেলা করবে, কারেন্ট বিল তার তত বেশি উঠবে। আমারটা নষ্ট হবে, ওমরে আমার 1000-2000 টাকা নষ্ট হবে, ওমরে দিয়ে তার 1000-2000 টাকা কারেন্ট বিল। ইচ্ছাকৃত ভাবে কেউ করে না। আর আমরা তো বুঝি যে সে কি কারণে এটা নষ্ট হয়েছে, সে যেই যাই করুক, আমাদের তো মাল ধরলে আমরা বুঝতে পারি যে সে এটা কিভাবে নষ্ট হইলো। সে যদি ইচ্ছাকৃত ভাবে নষ্ট করতে চায়, তাহলে তো মনে করেন আমরা এটা বুঝি যে সে ইচ্ছাকৃত ভাবে নষ্ট করছে। আগামী মাসে সে বাসা ছেড়ে দিব, ফ্রিজটা আমাদের নিয়ে আসতে হবে। এই মাসে যেরকম বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে যেভাবে বলে না, 1 মাস আগে 2 মাস আগে আমাদের বলতে, ভাই আমি না অমুক সময় আমরা তুলে যাবো, কিংবা আমাদের ফ্রিজ লাগবে না, আপনি এসে নিয়ে যান, ঠিক আছে, তখন আমরা যাই নিয়ে আসি। আর ভাড়া তো নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসের আগে আগেই আমরা নিয়ে নিই না, এদের কিছু করা লাগবে না, আমরা জাস্ট নিয়ে আসি, ছেড়ে দিব, টাইম অনুযায়ী আমরা যাই নিয়ে আসি। এই যে এটা 220 লিটার, এটা ভাড়া আমরা ধরে 2500-3000 টাকা রাখি। এই যে এটা একটু বড় সাইজের, ঠিক আছে, এটা 250 লিটার, এটা আমরা ওই 3000 টাকার মধ্যে রাখি। সে যদি আইসা এটা নতুনের মতন, সেটাও সে পাবে না, কারণ কি আমরা কোনটা ভাড়া দেই, ঠিক আছে, সেটা আমাদের উপরে ডিপেন্ড করে। আমরা যেটা ভাড়া দিব তার যদি পছন্দ হয় সেটাই নিতে হবে, আর না হলে সে নেওয়া দরকার নেই। একটা মাল দীর্ঘদিন চলবে, তার বাসায় কোন মালটা দিলে দীর্ঘদিন চলবে এটা আমরা বুঝি, সেই অনুযায়ী আমরা ভাড়া দিই। এখন সে যে আইসা বললো যে এই ফ্রিজটা ভাড়া দাও, এখন এই ফ্রিজটা তো নাও চলতে পারে, এটা তো সে বুঝবে না, এটা তো আমি বুঝতে পারি, এই কারণে আমরা দেই না। কারণ আমাকে ভাড়া যেটা দেয় ওটা আমরা অ্যাকুরেট মাল দিই, এটা অনেক দিন ব্যবহার করবে, ঠিক আছে, এই কারণে মালটা আমরা ভালো দিই। ভালো জিনিস বাসা নিতেই পারে, অসুবিধা নেই, কিন্তু আমাকে যেটা নতুনের মতন, যেটা আমাদের বেশি দাম দিয়ে কেনা থাকে, ওটা ভাড়াও বেশি, সেটা কথাবার্তার মাধ্যমে সে নিতে পারে, অসুবিধা নেই। এটার ভাড়া 3000 টাকা। এটার ক্যাপাসিটি 250 লিটার। জি হ্যাঁ, এগুলা সবই ব্যবহার করা। রং টং এটা আমরা ইসের জন্য রাখছি, রং করার জন্য রাখছি। এই যে এখানে এটি রং করবো আর কি, বুঝছেন।